হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার দেবদুলাল মণ্ডল এ টু জেড হোমিওপ্যাথ চ্যানেলে ফের আপনাদের সম্মুখে চলে এসেছি। আপনাদের সম্মুখে এখন যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটা হলো খুব কমই ইউজ হয় এবং প্রত্যেক ডাক্তারবাবুরাই জানেন এবং ডাক্তারবাবুদের জন্যই এই মেডিসিনটি খুব ইম্পর্টেন্ট। সেটা হলো মরবিলিনাম। এই মরবিলিনামটা সাধারণত মিসেলস বা হাম বা রুবেলা এর জন্যই আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি এবং এটা বসন্তের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা যেতে পারে। যাই হোক, এ সম্পর্কে আমি এই মরবিলিনাম সম্পর্কে হয়তো ম্যাক্সিমাম যারা প্র্যাকটিস করেন তারা খুবই কম ইউজ করেন এবং ম্যাক্সিমাম ডাক্তারবাবুদের চেম্বারে এই মেডিসিনটা হয়তো বা নাই বা রাখেন না, কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ ফাংশন আছে। এই মরবিলিনামের পেশেন্টরা দীর্ঘদিন ধরে ঠান্ডা, সর্দি, কাশি, কফ, স্কিনের সমস্যায় ভুগতে থাকে। যেসব পেশেন্টরা, এই পেশেন্টের বলার আগে আমি বলি এই মেডিসিনটা ছোরা, সাইকো, সিফিলিটিক, টিউবারকুলার সর্বধরনের উপর এটা কাজ করে থাকে। বিশেষ করে টিউবারকুলার এবং শরিক বায়োজনের উপর বেশি কাজ করে, সাইকোটিকেও কাজ করছে। যারা দেখবেন দীর্ঘদিন ধরে বয়স্ক বা ছোট বাচ্চারা দীর্ঘদিন ধরে ঠান্ডায় ভুগছেন, সবসময় তার নাকে পোটা লেগে থাকে এবং সর্দি কাশিতে ভুগে থাকে, তারা সবসময় আপনারা যেখানে টিউবারকুলিনাম ব্যবহার করেন বা ছরিনাম ব্যবহার করেন বা কেউ অন্য কিছু ব্যবহার করেন, সেখানে আপনারা এই মরবিলিনামের দ্বারস্থ হয়ে একটা দুটো ডোজ দিয়ে আপনারা দেখবেন কতটা সাফল্য লাভ করছেন। বয়স্ক লোকরা দেখবেন তার মাথায় যন্ত্রণা ঠান্ডার জন্য, বাচ্চারাও দেখবেন দীর্ঘদিন ধরে ঠান্ডায় ভুগছে, ঠান্ডার কিছু নেই। কারণ কি? তার সেলেসা জমে আছে, সাইনাস, ভীষণ দীর্ঘদিন ধরে সাইনাসে ভুগছে। আপনি সাইনাসের যে মেডিসিনটাই দিন না কেন, আপনার সিলেক্টেড মেডিসিন, তার পূর্বে মরবিলিনাম একটি বা দুটি ডোজ ব্যবহার করে আপনি সাইনাসে ব্যবহার করুন, দেখবেন তার কি ফলাফল। দীর্ঘদিন ধরে কফ, কাশি রয়ে যাচ্ছে, কিছু পরিবর্তন নেই। যখন কফ, কাশি দীর্ঘদিন ভোগার পর যখন এটা খুব শক্ত হয়ে যায়, বের হতে চায় না, পালসিক্রিয়ার সঙ্গে এটা তুলনা করা যায়। কখন আমরা পালসিক্রিয়া ইউজ করি? যখন দেখবেন কফ, কাশি গোটা গোটা শক্ত শক্ত হয়ে যায়, বেরোতে চায় না, তখন আমরা পালসিক্রিয়া ইউজ করি। অ্যান্টিমটারের সঙ্গেও তুলনা করা যায়, তবে পালসিক্রিয়ার সঙ্গে তুলনাটাই বেটার। সেই ক্ষেত্রে আপনি মরবিলিনাম একটি দুটি ডোজ দিয়ে পালসিক্রিয়াটি ব্যবহার করেন, দেখবেন কত সুন্দর রেজাল্ট আপনি পাচ্ছেন, যে অভাবনীয় রেজাল্ট। শুধু আমরা মিছিল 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 হাম হাম করে বসন্ত প্রতিষেধক হিসেবেই আমরা চিরদিন জেনে আসছি, কিন্তু বন্ধু না, আপনারা এই সব ক্ষেত্রে একটু মরবিলিনামটা ব্যবহার করে দেখুন কি রেজাল্ট আছে। দীর্ঘদিন ধরে যারা স্কিন ডিজিজে ভুগছেন, বিভিন্ন রকমের স্কিন ডিজিজে, তারা স্কিন ডিজিজ সাফল্য লাভ করতে পারছেন না, স্কিন ডিজিজ ভালো হচ্ছেন না। বন্ধু, আপনি স্কিন ডিজিজটা ট্রিটমেন্ট করার আগে তার ব্যক্তিগত মেডিসিনটা যেটাই আপনি সিলেক্ট করেন না কেন, তার পূর্বে মরবিলিনাম একটি বা দুটি ডোজ ব্যবহার করে আপনার যে সিলেক্টেড মেডিসিন সেটা ব্যবহার করুন, আপনি প্রতিনিয়ত সাফল্য লাভ করবেন। অ্যাজমাটিক কন্ডিশন, বহুত মেডিসিন দেখবেন অ্যালোপ্যাথ ডাক্তারবাবুরা তারা একটা মেডিসিন দিয়ে সাপোর্ট দিয়ে তারা মোটামুটি রুগীকে এটা কন্ট্রোল করতে পারেন, হয়তো হোমিওপ্যাথরা সেটা কন্ট্রোল করতে পারেন না, কেউ কন্ট্রোল করতে পারেন। এই অ্যাজমাটিক কন্ডিশনে যদি আপনি মরবিলিনাম একটি দুটি ডোজ ব্যবহার করে পরবর্তী আপনার সিলেক্টেড রেমেডিটা ইউজ করেন, দেখবেন কত সুন্দর সাফল্য লাভ করছেন। সমস্ত শরীরে স্কিন ডিজিজ, ইচিং, ইরাপশন খুব সুন্দর কাজ করবে। প্রতিনিয়ত তার চুলকানি হয় এবং চুলকে চুলকে রক্ত বেরিয়ে যায়। অনেক ডাক্তারই বলে থাকেন মরবিলিনাম বেশি ইউজ করলে স্কিন ডিজিজ বেরিয়ে যায়। এটা
বাস্তব, খারাপ নয়। একটি কি দুটি ডোজ বেশি ব্যবহৃত হয় না, কারণ হামের জার্ম থেকে এই মেডিসিনটা নোসট হিসেবে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই মেডিসিনটার গুরুত্ব কত বেশি, যারা প্র্যাকটিস করছেন অভাবনীয় অভাবনীয় অভাবনীয়। দীর্ঘদিন ধরে আপনার সেলেসায় ঠান্ডায় আপনার কানের পুষ শুকোচ্ছে না, কিছু করতে পারছেন না, একাধিক ক্রমে অ্যান্টিবায়োটিক খেয়ে আসছেন, অন্য অন্য মেডিসিন খাচ্ছেন, বন্ধু আমি রিকোয়েস্ট করছি মরবিলিনাম একটি দুটি ডোজ ব্যবহার করে আপনার সিলেক্টেড রেমেডিটা দিন, দেখবেন অতি দ্রুত সাফল্য লাভ করছেন এবং দ্রুত এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, ওই রুগীটা সম্পূর্ণভাবে আরোগ্য লাভ করছে। হ্যাঁ বন্ধু, আরও দেখবেন দীর্ঘদিন ধরে সে চোখের সমস্যায় ভুগছে, চোখের পিছুটি, কোনো কিছুর বিনিময়ে আপনি কমাতে পারছেন না। এখানেও মরবিলিনাম আপনি একটু ইউজ করে দেখুন, একটি দুটি ডোজ, পরবর্তী তার সিলেক্টেড রেমেডিটা আপনি ব্যবহার করুন, আপনাকে কোথায় তুলে নিয়ে যাচ্ছে আপনি নিজেই সাফল্য লাভ করবেন যে হ্যাঁ সত্যিকার মরবিলিনাম আমাদের অজানা ছিল, এখন আমাদের প্রকাশ্যে চলে এসে ভয়ের কিছু নেই। হোমিওপ্যাথ এত সুন্দর মেডিসিন, হ্যানিম্যান সাহেব এত সুন্দর ফর্মুলা দিয়ে এত সুন্দর মেডিসিন তৈরি করেছে, সেই জার্ম আপনি যদি হাইপারে ওঠেন, একটু উচ্চ পাওয়ারে, মেডিসিনাল কোনো অ্যাকশন বা নছরের কিচ্ছু নেই, তার মধ্যে শক্তি, সে তো প্রতিনিয়তই বুঝতে পারছেন, একটি দানা বা একটি ফোঁটা এই বিশ্বকে জয় করতে পারে, সেটা অনেক ডাক্তারবাবুরা, এই যারা পুরাতন ডাক্তারবাবুরা প্র্যাকটিস করছেন, তারা প্রতি মুহূর্তে আপনারা এটা ফলো করছেন। একটু ব্যবহার করে দেখুন। দীর্ঘদিনের মাথায় যন্ত্রণা, প্রতিনিয়ত সকালে উঠলেই মাথায় যন্ত্রণা, সকালে কাজ করতে গেলেই ঠান্ডায় কাজ করতে পারছে না, আপনার সিলেক্টেড রেমেডি অনেক রয়েছে, তার পূর্বে বন্ধু আসুন একটু মরবিলিনামের টাচ হয়ে যান, একটি বা দুটি ডোজ যথেষ্ট, দেখবেন আপনার দ্বার খুলে যাচ্ছে, আপনি হু হু করে এগিয়ে যাচ্ছেন, আপনার সাফল্যের চাবিকাঠি অনেক দূরে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, আজকে এই মরবিলিনাম সম্পর্কে এখানেই এটুকু বললাম, আপনারা ব্যবহার করে সাফল্য লাভ করবেন এবং আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ওকে, ধন্যবাদ।